আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? কে কে ভালো নেই? ভালো নেই কে কে? তাই না? আন্তরিকভাবে দুঃখিত। কেন বলেন তো? গরমের জন্য। গরম তো আমি তৈরি করি নাই। এটা মন সৃষ্টি করতে দিয়েছে, তাই না? সেটা আমাদের কারো হাত নেই। তো এইটুকু বলতে পারি যে আজকে যতটুকু সময় এখানে আছে, যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন, যদি সেই জিনিসটা জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনাদের মান উন্নয়ন হবে। এইটুকু। এখন মেইন কথা হচ্ছে, যদি আপনি এখানে বসে বাসার কথা চিন্তা করেন, বাসার কথা কি? এখন যদি আমি বাসায় থাকতাম, তাহলে হয়তো কাজ করতে পারতাম, তাই না? হয়তো ঘুমাইতে পারতাম, শরীরটা একটু আরাম দিত, রেস্ট দিতে পারতাম, অথবা মেসেঞ্জার চালাইতাম, ফেসবুক চালাইতাম, বন্ধু বান্ধব কাছে আড্ডা দিতে পারতাম, খুব একটা ভালো হইতো না। কিন্তু আপনি এখানে বসে কিসের চিন্তা করতেছেন? বাসার কথা, তাই না? কিন্তু এখানে যে আমি কথা বলতেছি, সে কথা আপনার মনোযোগ থাকে। তার মানে আপনার লস কয়টা হলো? বুঝি নাই মনে হয়, বুঝাইতে পারছি? লস কয়টা হলো আপনাদের? দুটা জিনিসের লস হলো, তাই না? যে এখানে বসে এখানকার কথা চিন্তা না করে বাসার কথা চিন্তা করতেছে, কিন্তু বাসায় থাকলে কাজটা করতে পারতেন, কিন্তু আপনি বাসায় নাই, আপনার বাসায় আছেন, তাহলে কিভাবে কাজটা চলবে? তাহলে লস দিলে না, তাহলে একটা লস মিশে হোক। আমরা বর্তমান সময়ে যেখানে আছি সেই সম্পর্কে একটু ভাবি, তাহলে কি হবে? তাহলে আমাদের এই সময়টা কাজ লাগে, আমরা তো কাজে লাগাইতে পারবো ইনশাআল্লাহ, নাকি? সবাই তো বলতে পারি, নাকি? আচ্ছা, আমি একটু বেশি কথা বলবো না, আপনারা অনেকদিন থেকে বসে আছেন। আচ্ছা, এই যে ধৈর্যটা কিন্তু মন সৃষ্টিকর্তার একটা অন্যরকম নিয়ম, জানেন? যাদের মধ্যে ধৈর্য আছে তারাই সফল হয়েছে, যারা ধারাবাহিকভাবে ধৈর্যটাকে কাজে লাগিয়েছে তারাই সফল হয়েছে, তাই না? সফল হতে তো চাই আমরা সফল, তাই না? কিভাবে হবে? সর্বপ্রথম আমাদের কি হতে হবে? ভালো শ্রোতা হতে হবে, আমাদেরকে শুনতে হবে, তারপরে তো বক্তব্য দিবেন, বক্তা হবেন, আগে তো ভালো শ্রোতা হতে হবে। আগে আপনি কথা শুনেন, আপনি শুনতে শুনতে শিখবেন, জানবেন, তাই তো? না ব্যতিক্রম কিছু আছে? এটাই কিন্তু মানে জীবনের ধারা, এটাই, ঠিক আছে? তো আমি আপনাদের যে কথাগুলো বলবো শুধুমাত্র এসএসসি, এইচএসসি, ইন্টার ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, 9, 10 এটার জন্য না। আল্লাহ দুনিয়ায় বা বর্তমানে এখানে যত উপস্থিত আছে শিক্ষার্থী, শিক্ষকবৃন্দ যারা আছেন, তারা আমার গুরুজন, আমার থেকে হাজার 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 মাইল এগিয়ে, তারা বিজ্ঞ, অনেক বিজ্ঞ, আমি জানি। তো যারা আছেন প্রতিটা শিক্ষার্থীর জন্য আমার এই কথাগুলো থাকবে, শুধুমাত্র একটু মনোযোগ দিতে। সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাই, পরিশ্রম নিয়ে। কি নিয়ে কথা বলবো? পরিশ্রম। আমরা যদি পরিশ্রম না করি সফলতা আসবে? আচ্ছা, পরিশ্রম ব্যাপারটা হচ্ছে কেমন? সৃষ্টিকর্তা বলতেছে, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা পরিশ্রম করো। কি করো? তোমরা পরিশ্রম করো, সফলতার আশা করিও না, তোমাদের পরিশ্রমের উপরে আমি তোমাদেরকে সফলতা দেবো। আমি কি? আল্লাহ বলছেন। আল্লাহ বলতেছে না যে তিনি পরিশ্রমের সফলতা দিবেন। তা আমরা কি করি? যেহেতু আল্লাহ বলছে যে সফলতা আল্লাহ দিয়ে দিবে, তার মানে শুনে থাকি, তাই না? এই যে একটা কথা আছে, রিজিকের মালিক আল্লাহ, বলি না? রিজিকের মালিক আল্লাহ, তার মানে কি আমরা শুয়ে বসে থাকবো আর উপর থেকে আসমান থেকে আমাদের জন্য বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি পাঠাই দিল আল্লাহ, তাই তো? এরকম আমরা বুঝি? তাহলে কি এই যে বলছে রিজিকের মালিক আল্লাহ, তার মানে কি আল্লাহ এটাও বলছে যে তোমরা ফরজের নামাজ পড়ে মাঠে ছড়িয়ে ছিটিয়ে যাও, তোমাদের আহার সংগ্রহ করো, তাই নয় কি? তো সেটাই আমাদেরকে করতে হবে। আমরা যদি চিন্তা করি না আল্লাহ তো বলে দিচ্ছে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমাদেরকে বিরিয়ানি পাঠাই দিবে, তাহলে কি হবে? হ্যাঁ, হবে রে? হবে না। তো মেইন কথা হচ্ছে সর্বপ্রথম আমাদের মানসিকতা পরিবর্তন। কি পরিবর্তন করতে হবে? মানসিকতা। কিভাবে পরিবর্তন করবো? এই যে আমরা অনেকে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কথা শুনেছি না? কে কে শুনেছি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কথা? অনেকে শুনেছি, তাই না? তো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন হচ্ছে প্রভাষক বা লেকচারার বলে, ওখানে আছে, নাম হচ্ছে উইলিয়াম জেমস। কথা শুনেছি, ওনার নাম শুনেছি আমরা, উইলিয়াম জেমস। তো তিনি বলতেন কি জানেন? উনি বলেছিল বর্তমান প্রজন্ম, এই কথাটা যুগের পর যুগ চলবে। উনি বর্তমান কথাটা ইউজ করেছে, মানে এখন আমরা আছি, আমরা বর্তমান, আমাদের নেক্সট জেনারেশনে যারা আসবে তখন তারা বর্তমান হবে। তার মানে ওনার কথাটা অমর, কিন্তু ঠিক আছে? তো দেখেন এই যে অমর কথাটা কেমন। উনি বলছে যে বর্তমান প্রজন্মের সব থেকে বড় আবিষ্কার হতো, যদি কারো মানসিকতা পরিবর্তন করে তার জীবনের মান উন্নয়ন করা যায়। আমি মনে বুঝাইতে পারি। তিনি বলতেছেন সব থেকে বর্তমান প্রজন্মের সব থেকে বড় আবিষ্কার হতো। কি আবিষ্কার হতো? যদি কারো জীবনের মান উন্নয়ন করে, মানসিকতা পরিবর্তন করে তার জীবনের মান উন্নয়ন করা যেত, তাহলে সেটা বর্তমান সময়ের সব থেকে বড় আবিষ্কার হতো। কিন্তু আপনার মনে কি আছে আমি বলতে পারবো?
এই জন্য কি নিজের মানসিকতাকে চেঞ্জ করতে হবে। নিজের যদি আমরা মান উন্নয়ন করতে চাই কি করবো, নিজের মানসিকতাকে এখন থেকে চেঞ্জ করবো। এখন থেকে মানে এখন থেকে নিয়ত করে ফেলি। শুভ কাজ তো নিয়ত করা যায়, ভালো কাজ তো নিয়ত করা যায় নাকি? হ্যাঁ। এখন আরেকটা কথা হচ্ছে পরিশ্রম। পরিশ্রমটা কিভাবে করবেন? আপনারা যারা পরীক্ষার্থী আছেন, যারা পরীক্ষার্থী হবেন, যারা হয়ে গেছেন, হয়ে তো গেছেন, আপনারা এখন ঝুলতেছেন, আপনাদেরকে এমন একটা সময় চলে আসছে দু অধ্যায় পর 3 বার পর আপনাদের করতে হবে না মরতে হবে। বুঝা গেছে ব্যাপারটা? তো আপনাদের কি করতে হবে? আর যারা আছেন সিরিয়াল আসতেছেন তারা এখনই সতর্ক হন। কিভাবে? আপনাদেরকে এমন একটা সময় চলে আসছে সিরিয়াল, তো এখনই কি করতে হবে? সতর্ক হতে হবে। যারা পরীক্ষা দিবা ম্যাক্সিমাম যেটুকু সময় আছে তোমাদেরকে 14 থেকে 15 ঘন্টা করতে হবে। মানে বেশি বলে ফেলো, তাই না? সময় কখন দেয়? কয় ঘন্টা? 24 ঘন্টা একদিন, তাই না? আমরা কেউ করি এখন। আচ্ছা, আমি একটু আগে জিজ্ঞাসা করে বর্তমানে তোমরা যারা পরীক্ষার্থী আছে কতক্ষণ করতেছো? অনেস্টলি বলবা, সত্যি করে বলো দিদি। 10 ঘন্টা হয় না মনে হয়, তাই না? আমরা বই খুললে আমাদের ঘুম পায়, মাথাটা টিঙ্কি টিঙ্কি করে, তাই না? মনে হচ্ছে ডয়ের মধ্যে ফোন রাখছি, মনে হচ্ছে আমাকে টান দিছে, একটা কানেকশন, মনের মধ্যে একটা কানেকশন আছে, ফোন টান দিচ্ছে আমাদের, তাই তো? তো এটা হওয়ার কারণ কি জানেন? এটা একমাত্র হওয়ার কারণ আমাদের পড়ার টেবিলের সঙ্গে, আমাদের বইয়ের সঙ্গে আমাদের প্রেম নাই, প্রীতি নাই, ভালোবাসা নাই। এটা হচ্ছে সবথেকে বড় কারণ। যার প্রতি আপনার প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, তার প্রতি আপনি যত্নশীল হবেন। আপনাদের পড়ার প্রতি, আপনাদের বইয়ের প্রতি, আপনার পড়ার টেবিলের প্রতি আপনার ভালোবাসা নেই, কি ভাববেন? কি করেন? সারাদিন রুমের মধ্যে বসে বইয়ের মাঝখানে ফোন ঢুকে আপনারা কি করেন? অবশ্যই পড়াশোনা করেন, 24 ঘন্টায় পড়াশোনা করেন, কিন্তু এই পড়া ওই পড়া না। আপনারা ফেসবুক করতেছে, মেসেঞ্জার করতেছে, টুইটার করতেছে, আরো ইমো যদি থাকে ইমো করতেছে, তাই না? আর মাঝে মাঝে যদি অভিভাবক আসলো, এই কি করতেছিস, তো বইয়ের মধ্যে আলো কেন? তাহলে আপনার ডায়লগ দেন, এটা তো বিদ্যার আলো, বুঝতে হবে। কিসের আলো? বিদ্যার আলো। বইয়ের মধ্যে কি জ্বলে? বিদ্যার আলো বলতো না, বিদ্যার আলো ঘরে ঘরে জ্বালো, একটা কথা আছে, স্লোগান আছে। তো আপনারা কি মনে বলেন? বাবা মাকে সান্ত্বনা দেনি হবে, এটা তো বিদ্যার আলো। কিন্তু বইয়ের ভেতরে কি আলো জ্বলছে সেটা আমরা বুঝি। এই জন্য নিজের মাইন্ডটাকে চেঞ্জ করতে হবে এবং যেটুকু সময় আছে, যেটুকু সময় আমরা পাচ্ছি কাজে লাগাবো। পারা যাবে? পারা যাবে? এখন আপনাদের কাজ হচ্ছে একটাই, শুধু পড়াশোনা। কে কি বলতেছে বলুন, পড়াশোনা ব্যতীত কিচ্ছু না। আপনাকে যে উদাহরণ দিলাম, রিজিকের মালিক আল্লাহ, তাই দেখি কি আপনি আল্লাহর আশায় বসে থাকবেন? আল্লাহ পাঠাই দিবে? রেজাল্ট ভাগ্যের উপরে। অনেকে বলে আমার ভাগ্যটাই খারাপ, আমি এবার পারলাম, তাই না? অনেকে বলে না, কিন্তু রেজাল্ট কি ভাগ্যের উপরে? এখন এই যে এসএসসি আমাদের দিয়ে পরীক্ষা দেওয়ার পরে আমাদের বাচ্চারা দেখি 5 ওয়াক্ত নামাজ পড়ে, বসে আর উঠে এমন ভাবে উপরে মনে করেন 2 তলায় ঢিল দিচ্ছে, নিচে শোনা যাচ্ছে। এখন অলিয়া উলিয়া হয়ে গেছে, কিন্তু এটা কোনো লাভ নেই। তোমাকে আগে করতে হবে, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে, রেখে কাজ করতে হবে, পড়াশোনা করতে হবে। তুমি পড়াশোনা করো, পরিশ্রম করো। কিভাবে করবা? তোমরা টানা পড়াশোনা করবা। আমাদের কোচিং এর যে দায়িত্ব, শুধুমাত্র আমরা তোমাদেরকে গাইডলাইন কি দেবো? গাইডলাইন দেবো। এই কারণে দেবো, তোমরা যদি 24 ঘন্টা, কয়দিন হয়? একদিন হয়। কয় ঘন্টায়? 24 ঘন্টায় একদিন হয়, তাই না? যদি 24 ঘন্টায় 24টা টিচার বা আমার মতন বা এই ভার্সিটির বড় ভাই 24টা ভাই যদি 24 ঘন্টা তোমাদের পেছনে থাকে, আমি মেহেদি স্যার বলতেছি কোনোদিনও তোমাদেরকে পড়া শেখাতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়েছে না আমি শিখবো। আমি শিখবো যতক্ষণ না আমি শিখবো, আমাকে কেউ একটা ওয়ার্ড শিখাইতে পারবে। ঠিক আছে? আমি বুঝাইতে পারছি? তার মানে কি, পড়াশোনা ব্যাপারটা হচ্ছে পার্সোনাল। আর আমরা আছি, কোচিং আছে, তোমাদেরকে কিভাবে গাইডলাইন দিতে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে তোমাদের ভালো হবে, সে ব্যাপারটা আমরা দিই। কথা কি বুঝাইতে পেরেছি? তোমরা বুঝাইতে পারি না, তাই না? বোঝা গেছে? যাক, যেটুকু বোঝা গেছে হয়তো বা জীবনে যদি প্রয়োগ করতে পারেন কাজে লাগে। তো এখনই সময়, যেটুকু করেছেন, আসলে ভালো রেজাল্ট করতে বেশি সময় লাগে, ঠিক আছে? ভালো রেজাল্ট করতে যে 2 বছর সময় লাগে তাও না। ধারাবাহিকভাবে পড়াশোনার ব্যাপারটা আলাদা। এখন যারা তোমরা এর পরে পরীক্ষা দিবা, তোমরা এখন ধারাবাহিকভাবে পড়াশোনা করবা। ধারাবাহিকভাবে পড়াশোনা করলে হয় কি, নিজের বেসিক লেভেলটা চাঙ্গা হয়। কি হয়? চাঙ্গা মানে সুন্দর হবে। আমি আপনাদের ভাষায় কথা বলছি, কারণ আমি আপনাদেরই লোক, বুঝলেন নাই? তা আপনারা যে কথা বুঝবেন, যে ভাষায় বুঝবেন, সে ভাষায় আমি কথা বলবো। কি বোঝা যাচ্ছে তো নাকি? এই জন্য এখন থেকে ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? ধারাবাহিকভাবে পড়াশোনা করলে হবে কি, আপনার পরবর্তীতে কিছু আটকাবে, কারণ আপনার বেসিক সুন্দর আছে, বেসিক
ভালো আছে, তার মানে আপনার বেসিক যেহেতু ভালো আপনি এগোতে পারবেন। আর আপনার যদি বেসিকটা যদি ভালো না থাকে তাহলে কি নিয়ে যুক্ত করবেন? যুদ্ধের ময়দানে গেছেন, হ্যাঁ, একটা ধারালো ছুরি নিয়ে যাওয়ার কথা ছিল, আপনি নিয়ে গেছেন একটা ভোটটা, মানে যেটা ধারিয়ে দেন না এগুলো। এই যে সামনে কোরবানি ঈদ আসতেছে না, দেখবেন কেউ সারা বছর একটু একটু করে ছুরি ধাপ দেয়, আর কেউ কোরবানি কালকে পশু জবাই করতে আজকে ছুরি ধাপ দিচ্ছে। তার কার ছুরিটা ধারালো বেশি হবে? যে প্রতিদিন একটু একটু করে দেয়, তাই না? তার ছুরিটা ধারালো বেশি হবে না? হবে তো। আর যে একদিনে ধার দিয়ে পশু জবাই করতে যাচ্ছে তার ছুরি কি ধার হবে? হবে না। তার মানে এখন থেকে আপনারা একটু একটু করে ধার দেন না, আপনাদের মেধাটাকে একটু একটু করে ধার দেন, মেধাটাকে কাজে লাগান। আমি মনে হয় সবাই বিরক্ত হচ্ছে না? কথাতে বিরক্ত হচ্ছে না? আপনাদের আওয়াজ পাচ্ছি না যে, একটু কথা বলতে হবে আমার সঙ্গে, ঠিক আছে? এবং ভালো স্টুডেন্ট তো হবে না, ভালো স্টুডেন্ট হবে, তার থেকে বড় কথা আমাদের নৈতিকতা শিখতে হবে, ভালো মানুষ হতে হবে। যেটা বর্তমানে আমি গতকালকে একটা অভিভাবকের সঙ্গে কথা বলতে গিয়ে রাখি আমাদের কাছে, ওর বাবা আমাকে অপশন দিচ্ছে, যে বলছে একটা কথায় যে আপনাদের কোচিং এর সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান আছে, আপনারা ভালো পড়ান, ভালো রেজাল্ট হয় আপনাদের কোচিং থেকে, এটা আমি জানি, কিন্তু একটা জিনিস আমার মাথায় বুঝতেছে না, আমার বাচ্চার নৈতিকতার দিকটা দেখতে হবে, আমার বাচ্চাটা কি করতেছে। এখন কোচিং কথা বলে যে দেখি মাঝে মাঝে যদি একটা মুদিখানার দোকানে যায়, যদি সুটটান দেয় তাহলে তো সমস্যা, বুঝলেন ভাই? সুটটান বোঝেন আছে না? ছোট ছোট বাচ্চারা দেয় না, দেয় কিন্তু। তো এই জিনিসগুলো আমাদেরকে ভালো মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে, তারপরে জীবনকে ভালোভাবে করতে হবে। আমরা তো পারবো নাকি? পারবো? আমরা কি এখানে আসি না? নাই আসি? আমার কথা বোঝা যাচ্ছে? আমার কথা যদি বোঝা যায় তাহলে যদি সবকিছুই বুঝে, কারণ সৃষ্টিকর্তা মানুষকে শ্রেষ্ঠ জীব তৈরি করেছে, তাই না? কি কারণে? গরু ছাগলকে তো দিতে পারবো আমি, দেয়নি, কারণ মানুষ কি করে, মানুষের মেধা আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, সে ভালো মন্দ বুঝতে পারে। একটা যদি মনে করেন যে কুকুরও তো অনেক বিশ্বস্ত হয়, কিন্তু কুকুর শ্রেষ্ঠ জীব কেন না? কারণ সে নিজের সহিংসতা সক্রিয়তা নাই তার, ঠিক আছে? তিনি অন্যের উপরে নির্ভরশীল থাকে, এই হচ্ছে ব্যাপার। এই জন্য মানুষের আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে। আমার কথাটা যদি বুঝতে পারেন তাহলে আজ থেকে, এখন থেকে বাসায় গিয়ে আপনারা পড়াশোনা চালু করবেন। এখন 15 ঘন্টা কিভাবে পড়বো? স্যার আমার তো 2 ঘন্টা করতে আমার শরীর দুর্বল হয়ে যায়, চোখ ঝাপসা লাগে, মাথায় কি ঘোর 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 ভাব করে। কারণ আমি আপনাকে বলতে পারতেছি 15 ঘন্টা কিভাবে পড়ে, মানে আমি করছি 15 ঘন্টা, আর আমার এই কথাটা বলা কি ঠিক ছিল? ঠিক ছিল না। আমার কিছু টিচার আছে, ওনারা বলে যে আমার স্টুডেন্ট 18 ঘন্টা পড়ে, আমি এখন পর্যন্ত 18 ঘন্টার ক্যালকুলেশন মিলাইতে পারি না, কিন্তু 15 ঘন্টার ক্যালকুলেশন মিলাইতে পারি। তো আপনারা যারা আমার ক্লাসে আসবেন, আপনারা কিভাবে পড়বেন, আপনাদের পড়ার রুটিনটা কি হবে, এই 15 ঘন্টা কখন কিভাবে পড়বেন সেই রুটিনটা আমি দিয়ে দেবো, যথেষ্ট চেষ্টা করবো দেওয়া, ঠিক আছে? যারা আসবে 15 ঘন্টা পড়বো, সিস্টেম তো আছে, খালি যে 15 ঘন্টা এটা না, পড়বেন, হ্যাঁ ভালো লাগতেছে না, 1 ঘন্টা পড়লাম, পরে পড়ার টেবিলে মনটাই স্থির করতে পারলাম না, তাহলে কিসে পারেন? আপনি যদি মনে করেন পরিমণির গান শুনতে আপনার ভালো লাগে, তাহলে পরিমণির একটা গান শুনেন, 5 মিনিটের একটা গান, তাহলে মনটা একটু চাঙ্গা হয়ে যাবে, ভালো হবে, তাই না? যদি কারো মনের মানুষ, কাছের মানুষ, দূরের মানুষ থাকে, তাহলে 10 মিনিট কথা বলেন, আমরা কি কথা বলছি, ঠিক আছে? তাহলে 10 মিনিট কথা বলে আপনার কি করবেন? মাইন্ডটাকে ফ্রেশ করে নিয়ে আবার পড়তে বসেন। কি পারা যাবে? তো পারা যাবে? যাবে? আপনাদের যাবে? ঠিক আছে, তাহলে আপনাদের সঙ্গে আমার ক্লাসে দেখা হবে। আজকে আর বেশি কথা বলবো না, এইটুকুই। আমি মোহাম্মদ মেহেদি হাসান, আপনাদের সঙ্গে থাকবো আইসিটি এবং বাংলা নিয়ে, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।